머리가 밑에 좀 머리가 우리 보이죠? 왜 이따로 좀 그동안 계속 내가 보고
শেষ করে দিয়েছিস কালকে এখন দেখছি হ্যাঁ নেট শেষ করেছিস এখন নেট চালিয়ে দেখবি না নেট বন্ধ কর নেট বন্ধ কর কি হয়েছে বন্ধ কর নেট তো বন্ধই আছে বন্ধ আছে ওই নেট চালিয়ে নেট শেষ করছিস আর ফোন নেই এটাও বন্ধ নেট একদম চালাবি না আপনি শিউলপাতি আসুন দাঁড়াও মরে যাবো কোন জয় তারা জয় তারা বাবা গো চলো ভাই মরে যাবো কোন দিন এই করতে করতে আমাদের এই পোড়ার ফোন খালি ডিস্টার্ব করে মরে ফোন ছিল না ভালো ছিল ভালো ছিল মানুষ পাগল হয়ে যাবে আচ্ছা বার জানি যাবো মই যখন যাইনি যাবো আচ্ছা বাপ কালকে ব্যাগ কেটে দিয়েছে জানো তো ভাই ব্যাগ কেটে হ্যাঁ বলছি তো ব্যাগ কেটে দিয়েছে মোবাইলটা মানে কি মানে অসুস্থ মানুষ রোজগার করে খেতে চায় না গো তো বলতে নেই মানুষকে আন্ডার এস্টিমেট করতে নেই কাউকে দুটো বউগুলো রোগা করে পাক্কা করে একদম মজা করে খেতে পারে না আর আমি তখন দেখি বলেছি আমরা এখন ঠান্ডাই খোলা যদিও তো করেছি কি বলছে আমি একটু বাচ্চাটাকে দুধ খাই নিয়ে দিদি আমি একটু বাচ্চাটাকে দুধ খাই আমার পাশে এরকম বসেছি দুধ আমি খাও না মা হয়তো দুধ খাওয়াবে কি আছে খাও তো করে দিচ্ছি দুধ খাওয়ালে মানুষ একটু থাকে ও করে দিচ্ছি এই গোটা উঠে দিচ্ছি আরে বাবা রে ওকে দেখে দিচ্ছি দিয়ে আমার ব্যাগটাকে টানছে এরকম করে কাটছে তো কাটলে একটা টান পড়ে না ব্যাগে আমার ব্যাগে টান পড়েছে যখন বলছে ঘুমিয়েছি আমি যেই দুধ খাওয়াচ্ছে তোমার ব্যাগে টান পড়ছে কেন দেখি তো বাড়ি থেকে কেউ না যদি ভাবো আমি বুঝে নেবো দেখি কী হয়েছে ম্যাডাম আমি দেখুন আমার ব্যাগে টান মনে হচ্ছে মোবাইলটা নেই ওদের মোবাইলটা আমি খুঁজছি তুমি পেয়ে না ভুলে যাবো আমাকে বাঁচিয়ে মামুদার কত কত মিটা হলো ওগুলো নিয়ে ঘুরছি বলেনি আর তো আমার অবস্থান ওনারাই আমার রক্ষা করছে আমার বসের মালিককে দিয়ে দিলাম কালকে এই ব্যাগের মধ্যে 400 টাকা ছিল আর এই মোবাইলটা এটা হারানো মানিক আমার জামাই কিনে দিয়েছে 7,000 টাকা আর নাতনি হওয়ার জন্য টাকা দিয়ে দিয়েছি অবশ্য আমি কিন্তু 100 টাকা আমার কেনার ক্ষমতা নেই বলুন এটা একদিন টোটো হারিয়ে গেছিলো পুলিশ খবর দিয়েছে পুলিশ 11 বার ফোন করেছে তারপর বাড়িতে এসে দিয়ে গেছে ছেলেটা হ্যাঁ তাকে ভগবানের মতো 2,000 টাকা হয়েছে মোবাইলটা দিয়ে কত কষ্টে বলুন না দাদা এর মধ্যে আমার 8 থেকে 5 থেকে 600 আমার নাতনির ফটো আছে এটা না ও আমার জান এবার সে কি কান্না আমার শীতলে মায়ের মাছ বেরিয়ে দিচ্ছে দেখিতে কি আসে সন্ধ্যারা সব কিছু বাবাই তো মরে যাবে যে বডি ফাটিয়ে দেবে কিন্তু মোবাইলের তো হবে না ওটা আমার অফিসিয়াল জিনিস আছে কত ডাক্তারি ডকুমেন্ট আছে তো ফোনেই সব সেইভাবে হাতে করে নিয়ে যায় আর তো মেয়ে কিনে দেবে না আর সবাই অ্যালার্ট করে দেবো আজ থেকে ওই দুপুরের টাইমটা আমাদের বুক পাওয়াটা থাকে ওই জন্যে অতটা আমাদের স্টুডেন্টদের বাইরে বড় বড় অ্যান্ড্রয়েড ফোন অঙ্গনারী চাকরি করি তো ব্যাগের মধ্যে বড় বড় মোটা মোটা দামি দামি অ্যান্ড্রয়েড ফোন ফেলে রেখে এখন ঠাকুর সবাই সবাই পাগল ফেলে চলে যায় আমরা সেগুলো ফেরত দিই ওরা আমাদের বন্ধু হয়ে যায় ঠিক আছে কালকে আমাদের ঘুরছে না ওরে বাবা আর বলছে
পয়সা বুঝলে, অনেক কষ্টের পয়সা। যে অনিষ্ট হবে ভগবান তাকে চিনবে। 4 দিন ধরে এত খারাপ কন্ডিশনে ছিলাম, মরে গেলে মানুষ ভালো থাকে। আমি এতটা কষ্ট ছিলাম, মেন্টাল আমার হ্যাঁ, আমি যেমন আপনার সাথে বাবা কত করে যাচ্ছি, ওরকম সে পুলিশ ছিল, জানতে আমাকে দিয়েছে। হ্যাঁ, এই যে ম্যাডাম এত 5 দিন কেন, আজকে তো আমাকে ভালো দেখতে না, সারাদিন পুজো আটা করবে, এই মাত্র পুজো করে ফেললাম। আপনি বলুন, আমি এক্ষুনি আপনার বসে আপনি দেখুন, আপনার বয়স অফিসারের ভোট। হ্যাঁ, আমার ভাই একটা ইউনিভার্সিটি ল প্রফেসর, ও পাগল বলতে বাবা বলে যে আপনার মান সম্মান নষ্ট করবি না, ও পাগল বলতে আমি পাগল না, করে আজকে 40 বছর ধরে আমার ইন্টার লাগছে। আমার কতটা শক্তি দাদা যে আমি আসি, গড পাওয়ার, আমার ম্যান পাওয়ার নেই, গড পাওয়ার। খুব কষ্ট দেয়, খুব কষ্ট দেয়। মেয়ের বিয়ে দিয়ে দিয়েছি, মেয়ে নাতি জামাই হলে ওষুধ দিতে পারবে না, কেন? উচিত হয় না। তুমি বিয়ে করোনি, তুমি কি পাবে? ভগবান তোমাকে কি দেবে? মেয়েকে মানুষ করছে একা, বাবা সাথ দিয়েছে, ভাই সাথ দিয়েছে, আমার নাতনি এখন আমি হ্যাপি, ওইটাই করছি। মেয়েকে কী করে ঘাটিয়ে সাজানো যায়? দরজা লাগতে মারতে হলে দরজা তো দরজামানি লাগিয়ে হাতে দরজা লাঠি মারতে, তাতে ইয়াং ব্লাড না, 40 বছর হয়, আর এটি এবার লাঠি মার পায়ে পোকা পড়বে, সব দরজা দরজামারি মাহুল গাছ সব লাগিয়ে সব। হ্যাঁ বলছি, ওই মোড়টা গাড়ি হ্যাঁ 2 মিনিট গাড়ি হচ্ছে। এই আসছে গাড়ি জয় বলে দাদা তো যাও না, কতলোক নাম্বার দিতে হবে, না না ভগবানকে ডাকি যেন আপনার পেছনে দরকার হয়, কাছে থাকবেন। হ্যাঁ, বিপদে পড়লে মেয়ে ছেলে কেউ ফের নেই, বাবা মা ভাই ছিল। কোথায় যাবে ভাই? কোথায় যাবে? এখনই আসবে। ভাড়া দিতে পারবি না। হ্যাঁ, 3 মিনিটে টোটোয় গেলে ভাড়া দিতে পারবি না। ফুল দেবে নাকি? তবে হয়তো ভুল নিয়ে এখানে আস। দই আর ভাত খেয়েছি, দই ভাত। আজকে খাবো আর খাবো।
আমি তখন দেখলাম বন্ধ করে দিলাম। বাবা কি হলো তাই বলো কি হলো কি হলো? বাম দিকটা রয়েছে, বাঁ দিকটা দেখ দেখে গাড়িটা বার কর।